তুলিছে কদম তোলা ময়না না গো রসিয়া। কলসি লইয়া নদীর ঘাট দেখো চলিয়া, কলসি লইয়া নদীর ঘাট দেখো চলিয়া, ময়না মাথায় তুলিছে কদম তোলা ময়না না গো রসিয়া। ময়না মাথায় তুলিছে কদম তোলা ময়না না গো রসিয়া। চলো চলো এসো মা। আহা ও ময়ূরী রে, আহা ও ময়ূরী রে, ওদের ছবিরা বন্ধুর কবিরা চোখ বিনা বাতাসে ফেলাইছে, ওরে ছবিরা বন্ধুর কবিরা চোখ বিনা বাতাসে ফেলাই, ময়না মতন তুলিয়া ময়না না গো রসিয়া। ময়না মাথায় তুলিছে কদম তোলায় ময়না না গো রসিয়া। কলসির জল ভিজাইয়া মাই ভিজায় ওকে কলকিয়া গেল মোর কলসির জল ভিজাইয়া মোর ভিজায় ও মোর পিয়াসের পানি চারানা ময়না না গো রসিয়া। ময়না মাথায় তুলিছে কদম তোলায় ময়না না গো রসিয়া। রানীমা, রানীমা কিছু বলবে না? দাঁড়াও, গান গাইতে কিন্তু চলে আসলেন রানীমা। বলছি কি না, এগুলো কি হয়? এই যে এগুলো কেন, এগুলো কি হয়? আরে নদীর জলে যে ভাসে কচুরো পেনা, তাই? আর ওই যে দেখা যাচ্ছে কালো করে ডুবছে উঠছে ডুবছে উঠছে, কি বলছে এটা? কি ডুবছে উঠছে? এসো বন্ধু, উঠছে শিশু। ওই যে সামনে দিঘির সরোবর, আমরা নিশ্চিত স্বপ্ন দর্শন করেছি বলে ছুটে এসেছি এই দিঘির সরোবরে। চেয়ে দেখো কত সুন্দরভাবে রমণী
এই দিঘির সরোবরে স্নান করে, তাই না? তুমি স্নান করো মা। হ্যাঁ, কিন্তু যেই আশায় আমরা এসেছি এই দিঘির সরোবরে, সত্যি আমাদের আশা পূর্ণ হয়েছে। দেখছি ঢিল চালিয়ে দেখছি। ঢিল? হ্যাঁ, কোথায় গিয়ে পড়ছে, যদি আচ্ছা, ঠিক কাদায় আছে, পড়ে তো চলো। ভূত করে উঠবে। আচ্ছা, চালাও, চালাও, আর যদি চালাও। জলে পড়ে তো ডুব করে উঠবে। ওই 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 ওই। কোথায় পড়লো? মেন জায়গায়। রানীমা কাদার মধ্যে। আপনার স্বভাব কেন খারাপ? ঢেল মারছো কেন? আমি মানিনি গো মা, তাল গাছ থেকে তাল পড়েছি। হ্যাঁ, তাহলে মেন জায়গায় পড়েছে। দেখো কত সুন্দরভাবে রমণী এই দিঘির সরোবরে স্নান করে, তাই না? ও তুমি কে গো রূপসী আছো, আছো ঘাটে বসি, তোমার রূপ দেখে পাগল হইলাম গো, আমি তোমার রূপ দেখে পাগল হইলাম। তুমি কে গো রূপসী আছো ঘাটে বসি, তুমি কে গো রূপসী আছো ঘাটে বসি, তোমার রূপ দেখে পাগল হইলাম গো, তোমার রূপ দেখে পাগল হইলাম। চলো চলো চলো, এসো। আর জলে তেল মেছো কন্যা, জলে না ওঠে দাসী, পাগল করেছ মনকে, সঙ্গে নাই মরকে। আর জলে নেমেছো কন্যা, জলে না ওঠে পাগল করেছ মনকে, সঙ্গে নাই মোর কেউ। দাসী, তোমার রূপের ছটা পাগল করেছ মনকে, তোমার এদিকে এসে দাসী। তোমার রূপের ছটাতে পাগল করেছ মনকে, তোমার রূপ দেখে পাগল হইলাম গো, তোমার রূপ দেখে পাগল হইলাম। চলে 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 এসো। তোমার মাথা খারাপ হয়েছে? দাসী, দেখো আমরা যখন দিঘির সরোবরে এসেছি বিলম্ব করব না। এই রমণী সুন্দরভাবে স্নান করে রাজপ্রাসাদে ফিরে চলেছি। ছেলেটি কে? তাহলে আমরা কি করব? এই মুহূর্তে আমরা প্রথম মাঝে দাঁড়িয়ে থাকবো, দেখবো ওই রমণী আমাদের সঙ্গে কথা বলে কিনা। এসো এসো। দাসী জানো, গঙ্গা স্নান সেরেছি, তাই আমি কলস ভর্তি জল নিয়ে আমি চলে যাব রাজপ্রাসাদে। কেন রানীমা, কেন? আমি চম্পকনগরে যাব। কেন? সেখানে আমার ভাগ্নে ঠাকুর, ভাগ্নে ঠাকুর? তার মুখমণ্ডল দর্শন করতে যাব। তাই রানীমা, কতদিন হয়ে গেল কি দেখি। কথা শোনো, তুমি একা একা কিন্তু বাপু যেও না, তোমাকে আমাকেও নিয়ে যেও। বেশ, বেশ, চলো। এসো। দাঁড়াও সুন্দর। কিছু বলবে? দাঁড়াও দাঁড়াও, মা লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মী ভান্ডার? কে ছেলেটি? লক্ষ্মী ভান্ডার আবার কোথা থেকে আসলো? হাজার করে দাসী? টাকা পাচ্ছে যে। কে হাজার করে পাচ্ছে? আমি যাবো না রানীমা, ভয় লাগছে তুমি কি আমার। করে ছেলেটি জানলে যে কি? 1000 টাকা পাচ্ছি? আমি ঢুকাচ্ছি না, আমার দাদা কাজ। ধ্যাৎ! শোনো সুন্দর, সুন্দরী? আজ তুমি এই প্রথম আজ হইতে রাজপ্রাসাদে ফিরে চলেছো, হ্যাঁ। কিন্তু একা একা। আজ তুমি আমি নিশীথে স্বপ্ন দিয়েছো বলে ছুটে এসেছি দিঘির সরোবরে, আমি নচিত আমি দিঘির সরোবরে আসতাম না। আমি তোমায় স্বপ্ন হ্যাঁ দিয়েছি? হ্যাঁ। তোমার মতিভ্রষ্ট হয়েছে। মতিভ্রষ্ট কিসে?
সত্যি বলছি, আমি তোমায় কেন স্বপ্ন দিতে যাব? তাই বুঝি হ্যাঁ, তুমি আমার স্বপ্ন দেওনি? কখনো নয়। হাসালে, তুমি আমায় হাসালে। কেন? আমি কি করেছি তোমায়? আমি তোমায় কেন স্বপ্ন দিতে তাই যাব? বুঝি হ্যাঁ, ও তুমি হেসে হেসে পাশে বসে কি বলতে চাও? আমার পুরা বাসনা। ছি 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 ছি। হ্যাঁ, তুমি হেসে হেসে পাশে বসে পুরা বাসনা। তুমি হেসে এসো, এসো, ছেড়ে দাও। তুমি হেসে হেসে ও সুন্দরী কাছে এসো না। তুমি হেসে হেসে পাশে বসে না বলো। দেহ আলি এসো। আর দাও গো আলিঙ্গনে কন্যা, দাও গো আলিঙ্গন। তুমি কি বলছো? তোমার মধ্যে ভ্রষ্ট হয়েছে। ও না, দাও গো আলিঙ্গন কন্যা, দাও গো আলিঙ্গন। চুপ করো বালক। এসো। তুমি হেসে হেসে পাশে বসে দাও গো আলি। এসো। তুমি দূর হয়ে যাও, আমি দুষ্ট ছেলে আচ্ছা কাছে আছে। আমি হাসালে, তুমি হাসালে। তুমি কাছে আসবে। আরে কাছে এসো না, না গো, কাছে এসো না। তাই বুঝি? না। আরে কাছে এসো না, তোমার কাছে এসো না। তুমি দূর হয়ে যাও, দুষ্ট ছেলে কাছে এসো না। দাসী, শোনো, তুমি আমায় অমন করে বলছো? হ্যাঁ, তোমার মাতা পিতা কি তোমায় শিক্ষা দেয়নি? শিক্ষা? কিসের শিক্ষা? কি নাম তোমার? আমার নাম সীমান দুর্লভ লক্ষিন্দর। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে চম্পকনগর। পিতার নাম? পিতার নাম হচ্ছে চন্দ্রপতি সদাগর। চাঁদ সৌদাগর। হ্যাঁ। কেন তুমি চাঁদ সদাগরের কথা শুনে তুমি হঠাৎ থমকে গেলে কেন? কি হয়েছে বলো? শোনো বাছা, শোনো, কি? আমি অবাক হয়ে যাচ্ছি। ওমা। তুমি যে চাঁদের কনিষ্ঠ পুত্র না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি তোমার কি জানো? কে তুমি? আমি তোমার মামিমা। দাঁড়াও। আর যদি সত্যি তুমি আমার মামিমা হতে মনে পড়তো, কিন্তু এই চম্পকনগরে আমার তো মামিমা বলে কেউ নেই। আজ তুমি আমায় নিশ্চিত স্বপ্ন দিয়েছো বলে ছড়িয়েছি দিকে সরোবরে। নচিত আমি দিকে সরোবরে আসতাম না। তোমার রূপ যৌবন দেখে আমি বড় পাগল। লক্ষ্মীন্দর। স্বেচ্ছায় তুমি যদি আমায় প্রেমালিঙ্গ না দাও, তোমার কাছ থেকে আমি জোর পূর্বে কেড়ে নিতে পার। ও রাস্তা ছেড়ে দেবে নন্দের বালা। রাস্তা ও দেখো গগনে উঠিল বেলা। রাস্তা ছেড়ে দে নন্দের বালা। দেখো গগনে উঠিল বেলা। এসো সোনা, এসো এসো।
ওরে হস্তে ধরি বিনয় করি ধরি দই চরণ চরণ ওরে ছেড়ে দে ওরে লোটাই ঘরে ফিরে ঘরে ঘরে হাসালে তুমি। দাসী একদম ধরলে এটা কি হলো? ধরলে কি আমায় ধরেছো? ছেড়ে দাও। এই যে দেখো নিচে নিচে এদিকে যে দেখো এদিকে এদিকে দেখো। কি লক্ষ্মী বললে মা, তুমি? তুমি আমার পথ ছেড়ে দেবা পথ ছেড়ে দেবো কি করে ভাবলে? ও গো শোনো শোনো ও সুন্দরী শোনো মোর বচন। ঘরে বলবে বাবা ঘরে করে বল তোমায় আজ ধরে লয়ে যাব চম্পকনগর। ও না দেহ দেহ ও সুন্দরী দেহ আলিঙ্গ। খবর করে বলো না বাবা ওরে মামি মা হইরে লক্ষা মায়ের মায়ের সমান হাসালে এসো। ওরে মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠ কুষ্ঠ বেদে কুষ্ঠ বেদে ও না দেহ দেহ ও সুন্দরী দেহ আলিঙ্গ। তোমায় জোর করে লয়ে যাব চম্পকনগর। তোমার ছিড়ব মাথার কেশ নেব জাতির কোল। তোমার ছিড়ব কানের কুণ্ড নেব জাতির তোমার ছিড়ব গলার মালা নেব জাতির ও না দেহ দেহ সুন্দরী দেহ আলিঙ্গ। তোমার ছিড়ব শাড়ির আঁচল ভাঙিব আমি কলস নিয়ে যাও বাবা দেব। তুমি আমায় নিশীতে স্বপ্ন দিয়েছো বলে ছুটে এসেছি দিঘির সরোবরে। নচিত কিন্তু আমি দিঘির সরোবরে আসতাম না। তোমার রূপ যৌবন দেখে আমি বড় পাগল। স্বেচ্ছায় তোমার কাছে আমি প্রেম আলিঙ্গন চেয়েছি কিন্তু তুমি দাওনি। তাই তো আমি জোর পূর্বে কেড়ে নিতে বাধ্য হয়েছি। এসো এসে সুন্দরী এসো। ওই তো উচিত শাস্তি দিয়েছি তাই বিলম্ব না করে এসো সুন্দরী এসো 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 সুন্দরী। তোমার রূপ যৌবন দেখে আমি বড় পাগল হয়ে গেছি। স্বেচ্ছায় তুমি যদি প্রেম আলিঙ্গন দেবে এসো এসো সুন্দরী এসো। দুষ্ট, তুমি আমায় নিশীতে স্বপ্ন দিয়েছো না? তাই তো তোমার স্বপ্ন পাওয়ার আশে আমি এসেছি এদিকে সরোবরে। এসো। আমি তোমায় স্বপ্ন দিলি খোকা আমি যে তোর মামিমা। এ মামি তুমি আমার মামিমা? তুই আমায় যেমন ভাবে কথা বলছিস হ্যাঁ। এই কথা শোনাও আমার বাপ! তুমি আমার সত্যই মামিমা? তুমি যদি সত্যই আমার মামিমা হতে মনে পড়তো কিন্তু কে কে আমার মামিমা? এই চম্পকনগরে মামিমা বলে কেউ নেই। আজ তুমি আমায় নিশীতে স্বপ্ন দিয়েছো বলে ছড়িয়ে এসেছে দেখি সরোবরে। এসো এসো সুন্দরী এসো। বুঝে গেছি বুঝে গেছি। তোমার মা বাবা তোমায় এই শিক্ষা দিয়েছিল? হ্যাঁ
সন্তানের মুখের থেকে দুধের গন্ধ যায়নি, আহা সেই সন্তান কুব্যবহার করেছি। কুব্যবহার, তুমি আমায় হাসালে। তুমি আমার কাছে এসো না লক্ষণ, আছে তুমি আমার কাছে এসো না এ লক্ষণ। তাই বুঝি তোমার কাছ থেকে আমি জোর পূর্বে পেয়েছি প্রেমালিঙ্গন, লক্ষণ, ছিঁড়েছি তোমার মাথার কেশ, লক্ষণ। ছিঁড়েছি তোমার কানের কুণ্ডল, ছিঁড়েছি তোমার গলার মালা, এই দিকে সরবরে উচিত শাস্তি দিয়েছি। যে দেখো এই চম্পকনগরে কেউ নেই, লক্ষণ, এই দিকে সরবরে কেউ নেই, শুধু তুমি আর আমি, বাঁচাও! কেউ নেই, কেউ নেই। এসো এসো সুন্দর, এসো এসো। ওই তো ছুটে চলেছে, তাই তো বিলম্ব করবো না।